এ ভাই ম্যাচ স্টার্ট কর। আরে ম্যাচ স্টার্ট কর। আরে তুই আমার গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করছিস কি করতে রে? এই যে দেখ আবার মেসেজ দিলাম। বেবি। হ্যাঁ বাবু বলো। আরে বাবু তুমি? আরে এ যদি তোমার বাবু হয় তাহলে আমি কে? এই তুই চুপ কর, এখন আমি কাস্টম বানাইতেছি, কাস্টমে যে জিতবে সেই তোমার বাবু। এই তুমি আমার কাছে দাও, আমি খেলতেছি, আমি জিতে দিতেছি।